আসসালামু আলাইকুম। নাকের অ্যালার্জি বা সর্দির সমস্যা প্রায় অনেক লোকই রয়েছেন যাদের নাকের অ্যালার্জির যে সমস্যাটি রয়েছে সেটি পরিলক্ষিত হয়। তবে এটি বড় কোনো সমস্যা নয়। কিন্তু তারপরেও এটি একটু অসহ্যনীয়। অর্থাৎ নাকের যে ঝিল্লিকার প্রদাহ রয়েছে সেই প্রদাহের কারণে কিন্তু নাকের সর্দির যে সমস্যা সেটি হয়। আর এই সর্দির সমস্যাটি যখন হয় তখন কিন্তু একটু অস্বস্তিকর বা একটু বিরক্তিকর হয়। অর্থাৎ নাক দিয়ে অনবরত পানি পড়তেছে, একটু হাঁচি হচ্ছে। এই ধরনের সমস্যা যখন পরিলক্ষিত হয় তখন এটি মারাত্মক কিছু না হলেও কিন্তু অসহ্যকর। আজকে আলোচনা করব নাকের যে অ্যালার্জি রয়েছে সেটি নিয়ে। সেটির কারণ, লক্ষণ, প্রতিকার এবং চিকিৎসা। প্রথমেই কারণগুলো নিয়ে একটু আলোচনা করে ফেলি। নাকের যে অ্যালার্জিটি সেটি মূলত যে কারণে হয় সেটি হচ্ছে আমাদের যে বাহিরের পরিবেশ অর্থাৎ ধুলা, ময়লা, পুরনো বই থেকে ডাস্ট যেগুলো আছে সেগুলো আ আ অনেক সময় দেখা যাচ্ছে ফুলের রেণু, হ্যাঁ? এগুলো থেকে নাকের অ্যালার্জি হয়ে থাকে। এছাড়া আ দ্বিতীয়ত যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে বেশ কিছু খাবার রয়েছে যে খাবারগুলো আ অ্যালার্জির সাথে মানে অতি সংবেদনশীল। আপনি অ্যালার্জিক যে খাবারগুলো আছে যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, বেগুন, গরুর মাংস, হাঁসের ডিম এগুলো কিন্তু অ্যালার্জি সৃষ্টি করে। এছাড়া কলকারখানার যে বজ্র রয়েছে সেগুলো থেকে পরিবেশ নষ্ট হচ্ছে। এর পাশাপাশি গাড়ির কালো ধোঁয়া, ধূমপান এই প্রত্যেকটি বিষয় থেকেই কিন্তু অ্যালার্জি আ আ বেড়ে যায়। অর্থাৎ অ্যালার্জিক পরিমাণটা বেড়ে যাচ্ছে। এছাড়া শীতকালের পরিবেশ কিন্তু অতি শুষ্ক থাকে। অর্থাৎ শীতের সময় যে ধুলাবালুগুলো আ ও পরিবেশের সাথে মিশ্রিত হয় অর্থাৎ বাতাসে ভাসতে থাকে সেগুলো থেকেও কিন্তু নাকের যে অ্যালার্জি রয়েছে সেটি হয়ে থাকে। এরপর চলেন আলোচনা করা যাক যে নাকের অ্যালার্জি হলে যে লক্ষণগুলো থাকে এটা মোটামুটি ম্যাক্সিমামেরই পরিচিত। ১ম যেটি রয়েছে সেটি হচ্ছে নাক দিয়ে অনবরত পানি পড়বে, অনেক বেশি হাঁচি হবে, নাক চুলকাবে। আবার অনেকের দেখা যায় যে চোখ লাল হয়ে যাচ্ছে বা চোখ দিয়েও পানি পড়তেছে। একাধারে অনেকগুলো হাঁচি দিচ্ছে। এছাড়া নাকে বেশি সময় অ্যালার্জি বা ঠান্ডা থাকার কারণে নাকের ভিতরে মাংসে আমরা যেটাকে নাসাল পলিপস বলে থাকি, নাকে মাংস বৃদ্ধি হচ্ছে, পলিপাস হয়ে যাচ্ছে। এই ধরনের সমস্যাগুলো কিন্তু দেখা যায়। অর্থাৎ এই প্রত্যেকটি লক্ষণ আপনি নাকের অ্যালার্জিক যে সমস্যাগুলো আছে সেগুলোতে পেয়ে যাবেন। এবার চলুন প্রতিকার নিয়ে কথা বলা যাক। কারণ লক্ষণের পর প্রতিকার নিয়ে একটু আলোচনা করে ফেলি। মূলত নাকের যে অ্যালার্জিটি রয়েছে সেটির প্রতিকারের জন্য সবচাইতে প্রধান হচ্ছে মূল কারণটা নির্বাচন করে অর্থাৎ কারণ শনাক্ত করে সেইটার উপরে ব্যবস্থা গ্রহণ করা। অর্থাৎ আপনার লাইফস্টাইলকে একটু পরিবর্তন করতে হবে। যে বিষয়গুলোতে আপনার অ্যালার্জি হয় যে যেমন ধরেন আপনার অ্যালার্জিক খাবারের কারণে হচ্ছে সেগুলোকে একটু এভয়েড করতে পারেন। শীতকালীন সময়ে যদি বাহিরের ধুলা ময়লা থাকে তাহলে মাস্ক পরে বাহিরে বের হতে পারেন। এইরকম যদি আপনি সচেতনতা অবলম্বন করেন, কারণগুলো নির্বাচন করে তাহলে অবশ্যই আপনি প্রতিরোধ গড়ে তুলতে পারবেন। এবার চলুন একটু চিকিৎসা নিয়ে আলোচনা করা যাক। যদিও আমি পূর্বেই বলেছি যে নাকের অ্যালার্জিক যে সমস্যাটি রয়েছে সেটির জন্য প্রধান হচ্ছে সচেতনতা বা আ হেলথ এডুকেশন বা আপনার লাইফস্টাইলকে চেঞ্জ করার জন্য আপনি ১ম অগ্রণী ভূমিকা পালন করবেন। তারপরেও এইগুলোর পাশাপাশি কিছু ঔষধ রয়েছে যে ঔষধগুলোর মাধ্যমে চিকিৎসা করা যায়। তার ভিতরে অ্যান্টিহিস্টামিন রয়েছে, স্টেরয়েড জাতীয় কিছু স্প্রে রয়েছে এবং বয়সভেদে কিছু মন্টেলুকাস জাতীয় ট্যাবলেট সিরাপ রয়েছে যেগুলো আপনি ব্যবহার করে আপনার যে সমস্যাটি রয়েছে সেটি সমাধান করতে পারেন। তবে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর সেবন করতে হবে। এলোমেলোভাবে যদি আপনি ওষুধ খান তাহলে ভালোর থেকে খারাপই কিন্তু বেশি হবে। আমি জাস্ট আপনাদের আ মাধ্যমগুলো বললাম যে কোন গ্রুপের ঔষধগুলো এখানে ব্যবহৃত হয়। তাহলে আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে নাকের অ্যালার্জি কি এবং কারণ, লক্ষণ, প্রতিকার এবং প্রতিরোধ। আপনি আপনার লাইফকে সুস্থ সুন্দর রাখার জন্য আপনার লাইফস্টাইল পরিবর্তন করতে পারেন এবং সচেতনতা অবলম্বন করে অবশ্যই কিন্তু সুস্থ থাকা যায়। আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা Facebook থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।